একটা মেয়ে লয়্যালটি, হসপিটালিটি, কেয়ারিং সব কিছুই অনেস্টি মেয়েটার মধ্যে সব কিছুই আছে। এই ধরনের মেয়েকে জীবনসাথী কে না করতে চায়, সবাই করতে চায়। আর একটা পুরুষ যে দায়িত্বশীল, চরিত্রবান আর হালালভাবে রোজগার করে, নামাজি, এরকম ছেলেকেও সবাই জীবনসঙ্গী করতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তা সকালবেলায় এই যে মেট্রিক পরীক্ষার রেজাল্টের দিন যেমন ভয় লাগে না, ভয় করছিল রেজাল্টটা কী হবে। সকালবেলা ওটা প্রতিদিন পায়ে টানাতে এরকম ভয় লাগে না। যাই হোক, আনিশাকে স্কুলে দিয়ে এসে আগে খুব ভালো করে চা করলাম, 2টা পরোটা করলাম আমার জন্য। কালকে রাতে কয়েকটা 6-7 রকমের সবজি দিয়ে, ডাল দিয়ে ভাজি করেছিলাম, সেটা ছিল। আর একটু ডিমটা লেটর পেটর করে নাস্তা খেয়ে নিলাম। তারপরে ধীরে সুস্থে রান্নাবান্না শুরু করে দিলাম। তা আজকে বেলে মাছ কেটে নিলাম। বেলে মাছ কেটে ভেজে আলাদা রাখলাম। আর বেলে মাছের আমি যেটা খাবো, আমার ছেলে যেটা খাবে, সেটা মাছ ভাজাটা ঝোলের মধ্যে হালকা যে তেল ভুনাটা করে রাখছি মশলাটা, ওটার মধ্যে দিয়ে দিয়েছি। কিন্তু আরিশার আব্বুকে দিলাম মাছ ভাজাটা আলাদা, ঝোলটা আলাদা। সবজি দিলাম, গরম ভাত দিলাম। আরিশাকে দিলাম যে ভাত সকালে রান্না করেছে ওটাই রসুন তেলের মধ্যে একটু ভেজে ঠেজে দিয়েছি, সস টস দিয়ে ভেজে ওকে সবজি দিয়েছি, একটা ডিম সিদ্ধ দিয়েছি, কারণ ওর বেলে মাছটাও খেতে পারবে না তাই। আর বাবু খাবে পরোটা, সবজি, ডিম। আমিও এটা খেয়ে নিলাম। এই যে বেলে মাছে হলুদ লবণ দিয়ে একটু মেখে নিলাম। তো এটাই সকালবেলা এটাই করলাম। আর রান্নাবান্না আরও আছে। এটা দিয়েই সকালটা 11:30টার মধ্যে আর কি লাঞ্চ, বাপ বেটির লাঞ্চ রেডি করে দিলাম। আমরা দুজন চা নাস্তা খেলাম। তা এটাই ছিল সকাল। আর সকালবেলায় উঠেই আগে আমি গরম পানিটা খাই, আর চাটা আমার খেতেই হয়। কিন্তু যাই হোক, ভালো গেল সকালটা, আলহামদুলিল্লাহ। সবাই সুস্থ থাকবে।